আচ্ছা, আগের দিন এই সিভিসি রুল অনুযায়ী এবং ভিসিবি রুল অনুযায়ী একটি কনসোনেন্ট যোগে ভাওয়েলের যে উচ্চারণ নীতি, ভাওয়েলের যে উচ্চারণ নীতিগুলো সম্বন্ধে বলেছিলাম। আর আমি বলেছিলাম একটা কথা, যে বাচ্চাদের জন্য এগুলো নয়, বড়রা যারা উচ্চারণ যে শিখতে চাও অথবা বাচ্চাদেরকে শেখাতে চান, তাদের জন্য এগুলো, কারণ নিজেরা শিখলে তবেই বাচ্চাদেরকে ভালোভাবে শেখানো সম্ভব হবে। বাচ্চারা যদি পরে কিছু জিজ্ঞাসা করে তাহলে সেগুলো আমরা বলতে পারবো। বাচ্চারা এগুলো এত কিছু শিখতে পারবে না, সিবিসি ভিসিবি দুটো রুল আলাদা, সেই জন্য ওরা অত শিখতে পারবে না। আমি বাচ্চাদের জন্য সরলীকরণ করার চেষ্টা করেছি। বাচ্চাদের এটা শিখতে হবে, না হলে বাচ্চারা আবার ইংরেজি উচ্চারণ সম্বন্ধে প্রাথমিক ধারণা পাবে না। যে বাচ্চারা এই উচ্চারণগুলো না শিখলে ওয়ার্ড তৈরি করতে পারবে না ঠিকঠাক করে। ওয়ার্ড তৈরি করতে গেলে প্রাথমিক উচ্চারণ নীতিটা শেখানোর দরকার আছে। তবে ইংরেজি উচ্চারণে ভিন্নতা প্রচুর, এগুলো বাচ্চারা বড় হলে আস্তে আস্তে শিখবে, কিন্তু কিছুটা শেখা আমাদের শিখতেই হবে। আর ভিসিবি রুলটা পরে শিখবে, এখন আমি সিবিসি রুলটা সম্বন্ধে শেখাবো। যদি যখন ওরা জিজ্ঞাসা করবে যে এটা কেন হচ্ছে, উচ্চারণ নীতিটা ভিন্ন কেন হচ্ছে, তখন আমরা কিন্তু আবার ভিসিবি রুলটা শিখিয়ে দেবো পরে। এখন সিবিসি রুলটা আমরা শেখাবো। কেন না, সিবিসি রুলটা বাচ্চাদের বেশি কাজে আসে, কেননা ওরা প্রথমে তো 2 লেটার্স 3 লেটার্স ওয়ার্ডসগুলো আগে শেখে, মানে 2 অক্ষর দিয়ে শব্দ তৈরি, বা 3 অক্ষর মানে 3টে লেটার দিয়ে শব্দ তৈরি, এগুলো আগে শেখে। তার জন্যে এই 2 লেটার্স ওয়ার্ড বা 3 লেটার্স ওয়ার্ডগুলো শিখতে সিবিসি রুলটাই প্রয়োজন বেশি। সেজন্যে সিবিসি রুলটাই ওদের কাজে আসবে বেশি, তাই আমি সিবিসি রুলটাই ওদেরকে শেখাবো। তাহলে আমি শুরু করবো এবারে। কিন্তু আমি একটু অন্যভাবে করেছি, এখানে আবার নতুনভাবে করেছি। কেন না, নতুন এটা করা দরকার ছিল, কেননা আমাদেরকে ওয়াইটাও শিখতে হবে। কেন ওয়াইটাও না অনেকটা খানিকটা ভাওয়েলের মতোই কাজ করে, ভাওয়েলের মতোই আসে। আমরা জানি যে ভাওয়েল ছাড়া আমরা ওয়ার্ড তৈরি করতে পারবোই না, সেরকম ওয়াই দিয়েও আমরা ওয়ার্ড তৈরি করতে পারি ভাওয়েল ছাড়াই। সেটা কী হয় সেটা পরে জানবো, কিন্তু উচ্চারণ নীতির আমাদের ওয়াই দিয়ে তাহলে শিখে রাখতে হবে। তাহলে সার্থক, তুমি আজকে দেখো, তোমাকে আমি একটা নতুন জিনিস শেখাচ্ছি, ভালো করে শুনবে। দেখো, ভালো করে শুনবে, হ্যাঁ। দেখো আমি কীরকম কী তোমাকে দেখাচ্ছি। দেখো দেখো, বি আর এ, এই যোগ, বি আর এ যোগ করলে কী উচ্চারণ হয় সেটা তুমি আগে শিখবে। এ উচ্চারণ এ হয়, তুমি আগেই শুনেছো। এ হয়, ই এ হয়, আই ই উচ্চারণ হয়, ও অ হয়, ইউ আ হয়, ওয়াই আই হয়। ঠিক আছে, তাহলে দেখো একটা কনসোনেন্ট যোগে ভাওয়েলের উচ্চারণ যদি কেমন হচ্ছে দেখো, ভালো করে শুনবে, এটা মুখস্থ রাখতে হবে। বি এ ব্যা, বি ই বে, বি আই বি, বি ও ব, বি ইউ বা, বি ওয়াই বাই। দেখছো, সি এ ক্যা, সি ই সে, দেখো সি এ ক্যা সি ই সে হয়ে যাচ্ছে, কিন্তু সি আই সি হবে। আবার দেখো সি ও ক হয়ে যাবে, সি ইউ কা হবে, সি ওয়াই সাই হয়ে যাবে। তাহলে সি এ ক্যা, সি ই সে, সি আই সি, সি ও ক, সি ইউ কা, সি ওয়াই সাই। ডি এ ড্যা, ডি ই ডে, ডি আই ডি, ডি ও ড, ডি ইউ ডা, ডি ওয়াই ডাই। এফ এ ফ্যা, এফ ই ফে, এফ আই ফি, এফ ও ফ, এফ ইউ ফা, এফ ওয়াই ফাই। জি এ গ্যা, জি ই গে হবে, যে হবে। এটা পরে জানবে কেন হবে। জি আই গি, জি দুটোই হবে। জি ও গ, জি ইউ গা, জি ওয়াই গাই। এইচ এ হ্যা, এইচ ই হে, এইচ আই হি, এইচ ও হ, এইচ ইউ হা, এইচ ওয়াই হাই। জে এ জ্যা, জে ই জে, জে আই জি, জে ও জ, জে ইউ যা, জে ওয়াই যায়। কে এ ক্যা, কে ই কে আই কি, কে ও ক, কে ইউ কা, কে ওয়াই কাই। এল এ ল্যা, এল ই লে, এল আই লি, এল ও ল, এল ইউ লা, এল ওয়াই লাই। এম এ ম্যা, এম ই মে, এম আই মি, এম ও ম, এম ইউ মা, এম ও আই মাই। এন এ ন্যা, এন ই নে, এন আই নি, এন ও ন, এন ইউ না, এন ওয়াই নাই। পি এ প্যা, পি ই পে, পি আই পি, পি ও প, পি ইউ পা, পি ওয়াই পাই। আর এ র্যা, আর ই রে, আর আই রি, আর ও র, আর ইউ রা, আর ওয়াই রাই। এস এ স্যা, এস ই সে, এস আই সি, এস ও স, এস ইউ সা, এস ওয়াই সাই। টি এ ট্যা, টি ই টে, টি আই টি, টি ও ট, টি ইউ টা, টি ওয়াই টাই। ভি এ ভ্যা, ভি ই ভে, ভি আই ভি, ভি ও ভ, ভি ইউ ভা, ভি ওয়াই ভাই। জেড এ জ্যা, জেড ই জে, জেড আই জি, জেড ও জ, জেড ইউ যা,
ZY যায়। ঠিক আছে, তাহলে তুমি দেখলে এই উচ্চারণটিগুলো সম্বন্ধে ধারণা মোটামুটি পেলে। তাহলে এইগুলো তোমাকে পরের দিন ভালো করে মুখস্থ করতে হবে এবং তোমাকে আমি পরের দিন দেখাবো এই যে শিখলে যেগুলো সেইগুলো অনুযায়ী কীভাবে ওয়ার্ড তৈরি করতে হয়। ওয়ার্ড মানে জানো, শব্দ বলে, সেই শব্দগুলো কীভাবে তৈরি করতে হয় সেগুলো আমি তোমাকে পরের দিন শেখাবো। ঠিক আছে, তাহলে আজ তোমার এখানেই ছুটি।